আজকে আমি এই কেকটা মাটির নিচে পুঁতে রাখবো, কেউ জানি কেকটি না খেতে পারে। ওই সবাই শোনো শোনো, রাজু আমার কেকটা মাটির নিচে আটকে দিছে। আরে রাজু, তুই কেকটা কেন আটকালি মাটির মধ্যে? আরে কি হয়েছে বলছো না কেন, তাড়াতাড়ি বলো। আরে তুমি কি জানো কি হয়েছে? এই কেকটা আমি কাউকে খেতে দিব না। আরে রিয়া, দেখলি তোর বার্থডেটা একদম নষ্ট করে দিল। আরে রাজু, তুই আমার বার্থডেটা নষ্ট করলি কেন? জলদি বল কি হয়েছে। আরে রাজু, কি হয়েছে খুলে বল না প্লিজ। হ্যাঁ রাজু, কি হয়েছে তাড়াতাড়ি বল না, আমার জন্মদিন। আচ্ছা তোমরা কি জানতে চাও কি হয়েছে? আরে তার আগে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকে কেকের সব বেশ মিশিয়ে দিব। দেখছো রিয়া এইসব করেছে।